তো ফাইনালি সিকিম ব্রিজে এন্টার করে গেছি। সিকিম ভাঙার পরে আর সিকিম তো আসা হয়নি, অনেকদিন পর আবার সিকিম। দেখো আগে ব্রিজটা দেখো, আর পিছন দিকে দেখো, সামনে দেখো, চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়, আলাদাই দৃশ্য। গুড মর্নিং গাইজ, গুড মর্নিং। এখন বাজে ভোর 4টা, আর আমরা বেরালাম মালদা থেকে ডাইরেক্ট সিকিম। আর সিকিম ডিস্টেন্স হচ্ছে 360 কিলোমিটার, যেতে সময় লাগবে 7 থেকে 8 ঘন্টা। তো আমাদের জার্নি স্টার্ট করছি। আমরা এখন আছি মঙ্গলবাড়িতে, আর মঙ্গলবাড়িতে একটু ব্যাগ ট্যাগ বাঁধা হয়ে গেছে। আমরা বেরিয়ে পড়ছি এখন বাইক রাইডে। আর দেখো মঙ্গলবাড়ির চারিদিকে দেখো শুধু ফাঁকা আর ফাঁকা। আমরা শুধু 4 জন, আর চারিদিকে শুধু লাইট আর লাইট, কিছু নাই। দেখছো যে একটা কোন গাড়িগুলো যাচ্ছে, জানি এত ঘোরা কোথায় যাচ্ছে বুঝতে পারছি না। চলো এখান থেকে যেতে হবে আমাদের এখন তেল ভরতে। তো তেল ভরবো ডাইরেক্ট পান্ডুয়াতে। পান্ডুয়াতে দেখা হচ্ছে, পান্ডুয়া ফিউল আপ করি। ফিউল আপ নাকি ফুল? দেখা যাক কতটা হয়, দেখো কতটা টানতে পারে। অনলাইন হবে। চলো, ঘুমায়নি কিন্তু এক্সাইটেড কিন্তু আমরা ঘুমাইনি, ঠিক আছে? রাত মান জেগে একদম অবস্থা খারাপ আছে। চল দেখা যাক কিভাবে আমরা টানছি গাড়ি। হ্যালো গাইস, চললাম। যাচ্ছি কোথায়? পাহাড় পাহাড়, চলো পাহাড়, চলো তোমরা আমার সঙ্গে থাকো, তোমাদেরকে দেখাচ্ছি পাহাড়। চল তাহলে, অল দ্য বেস্ট। চলো আমরা বেরোই। लो जी भाई, हम বেরিয়ে গেলাম একদম তেল টেল ভরে দিয়ে। সামনে টোল প্লাজা, গাজল টোল প্লাজা ঢুকে গেছি। দেখছো রাস্তা বিরু ফাঁকা, একদম বিরু ফাঁকা। সামনে ওদিকে কি আছে, বিরু দেখতে পাচ্ছিলাম একটা কি। আর সঞ্জুকে দেখো, সঞ্জু তো খালি আগে ভাই বেরিয়েছে, সঞ্জু তো কোনো পাত্তাই নাই। এই যে সঞ্জু দেখো ভাই কী হয়েছে। আর এটা আমাদের প্রথম টোল প্লাজা পড়লো, আর আমাদের টোটাল পড়বে 3টা সিকিম অবধি। চলো চলো চলো। আর রাস্তা দেখো ভাই, রাস্তা দেখো শুধু ফাঁকা। টোটোওয়ালা কি করছে ভোরওয়ালা? तो ट्रैक जाचे ओ, बिरो बिरो बिरो, हमको तो यहाँ से निकलना दो, पहले पहले हम जाएंगे बिरो। हा निकल गए हम, पहले निकल गए। चलो हम तो निकल गए बिरो। হা আর বিরো এখন চলে আসছি গাজল। গাজলের এটা হচ্ছে কদুবাড়ি মোড় যাওয়ার যে রাস্তা। গাজল আমরা পকেট ঢুকবো না, একদম স্ট্রেট বেরাবো একদম কদুবাড়ি হয়ে দিয়ে। ভাই সাহ, ফের চলে এসেছি এখন আমরা কোনখানে। এটা হচ্ছে রায়গঞ্জ বাইপাস। আর এই ব্রিজটা দেখছো, সেরা ব্রিজ কিন্তু এটা, এখানে সেরা ব্রিজ আলাদাই একদম। আর ভোর দেখো, ভোর একদম কিচ্ছু দেখা যাচ্ছে না। রাস্তা দিকে কোনো শিয়াল মিয়াল চলে, রাস্তা চাক্কার দিকে তো লে জ্বালা। আহা তুই যদি রাস্তা দেখ, রাস্তা দেখ। মালদা থেকে আমরা এখন রায়গঞ্জ টোলের কাছে স্টে করলাম, দাঁড়ালাম। আর কারণটা বলে দাও। কারণটা হচ্ছে তুমি দেখাচ্ছি এখন। হিটুকে দেখো, এমটি রাইডারের যে ওই যে এমটি রাইডারের মালিক দেখো, এই যে দেখো কি ঠিক করতে করতে আসে দেখো, দেখছো? তো চলো এখান থেকে ডাইরেক্ট টানবো। এখান থেকে কত টানবো, এখান থেকে দেখা যাক কতদূর টানতে পারি, বা চেষ্টা করছি যতটা যাওয়ার ততটাই যাবো, আচ্ছা ইনশাআল্লাহ। ঠিক আছে ইনশাআল্লাহ। আর এখানে আমরা এখন একটু স্টে করবো, 5-10 মিনিট দেরি, এখান থেকে বেরিয়ে যাবো নাকি। ঢুকছি বন্ধু এখন ডালখোলা ঢুকছি। আর এটা হচ্ছে ডালখোলা রাস্তা, ঢুকে যাচ্ছে এখন। আর কিছুক্ষণ, আর হচ্ছে 5-10 মিনিট ঢুকতে আমাদের ডালখোলা। এটা হচ্ছে ডালখোলার বাইপাস, দেখছো একদম স্ট্রেট রাস্তা, একদম সুন্দর, একদম ভরপুর। আর সকালের আলোতে একদম ঢুকে গেছি ডালখোলা মোড়ের মধ্যে। এই রাস্তায় কিন্তু আগের থেকে একটু সরু, কবে যেটা ঠিক আগের থেকে অনেক বেটার, ঠিক হয়েছে, কিন্তু তবুও আমাকে এতটা ভালো লাগে না যা রাস্তা হয়ে আছে আর কি। দেখছো টার্নগুলো দেখছো কেমন হয়ে আছে। আর মাঝে মাঝে এখানে ট্রাকগুলো এত ডিস্টার্ব করে, কি বলবো বেরো।
চলো, তাও কিছু করার নাই, জার্নি তোমরা এনজয় করো। আমরা রাইড করছি, যাচ্ছি, কোথায় কী হচ্ছে তা দেখাবো। আরও সঙ্গে সঙ্গে থাকো, ভিডিওর মধ্যে থাকো, দেখতে থাকো। সঞ্জু দেখছো এই উড়ে যাচ্ছে, এখন সঞ্জু ট্রাকের সাইড থেকে স্ম্যাক করে বেরিয়ে গেছে, আর আমরা আস্তে আস্তে বিরু কী করছো আস্তে আস্তে। শিলিগুড়ি ঢুকে গেছি বন্ধু। শিলিগুড়ি খুব একটা সুন্দর একটা জায়গা। এখন বাজে 8:23, আর এই হচ্ছে শিলিগুড়ি। দাঁড়াতে হবে, টানা এসছি বন্ধু, টানা টানা। 150 কিলোমিটার টানা। Woke up with the fire inside, a spark that won't hide, won't subside. Feet on the ground, but I'm touching the sky. The world can't dim my glow. I'll let the colors show. Shine like the sun, burn like a flame. Nothing to lose, everything to gain. Bright as a day, loud as a drum. Here I am. Shine like the sun. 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 Every step feels like a dance. Moving forward, taking a chance. The rhythm of life in my hands. Shine like the sun, burn like a flame. Nothing to lose, everything to gain. Bright as a day, loud as a drum. Here I am. Shine like the sun. Shine like the sun. Shine like the sun. Here I am. Shine like the sun. এই সেবক ব্রিজ, এখন চলে আসছি আমরা সেবক ব্রিজে। It won't hide, won't subside. Feet on the ground, but I'm touching the sky. The world can't dim my glow. I'll let the colors show. Shine like the sun, burn like a
না জাম কি হো ভাই। তো গ্যাংটকে ঢুকিয়ে দিই, এটা নিয়ে নিচ্ছি রুম। তো রুমে ভিডিও প্রথমে করা হয়েছিল না, এটা 4 জন একসাথে ঘুমানো যাবে, আর মাত্র 1000 টাকাতে এই রুমটা করেছি। আর বাইরের ভিউ দেখো একবার, খুলছি দেখো, জানলা দিয়ে সব কিছু দেখা যাবে। এই যে দেখো ভিউ, কেমন লাগছে ব্রো? দিকে রাস্তা में नहीं पड़ना है ফিকা। এই ভিডিও এখান থেকে ব্লগ শেষ করছি, থাকো আমার সাথে আবার নেক্সট ব্লগের জন্য। টাটা বাই।